আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডি পেটস টিপ চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখিরহাট। তো দর্শক, বটতলা পাখিরহাটে কি কি পাখি রয়েছে আপনাদের সব আজকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি নিয়ে আসছেন দর্শক? এই যে কিছু লাভবার্ড আছে, এখানে লাভবার্ড রয়েছে না? জি। কি লাভবার্ড এগুলা ভাইজান? এগুলো বুলু মাছ আর কি। এগুলো বুলু মাছ, সিঙ্গেল হলো বাইলে। এগুলা জোড়া কত করে? এটা জোড়া 6000 টাকা। এগুলা জোড়া আছে 6000 টাকা করে যাচ্ছেন। জি আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে রয়েছে এক জোড়া পাখি, এটা কি? লাভবার্ড। এটাও লাভবার্ড? জি। এটা জোড়া কত? এটা জোড়া 4500 টাকা। এটা জোড়া চাচ্ছেন 4500। জি আচ্ছা। আর এখানে রয়েছে ককাটেল পাখি রয়েছে। ককাটেল পাখি। এই ককাটেল পাখি পেয়ার কত করে? ককাটেল পেয়ারটা 6000 টাকা রাখা যাবে। 6000 টাকা রাখা যাবে না? দুইটাই টেম। দুইটাই টেম। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে রয়েছে আপনার কুনুর পাখি রয়েছে। পাইনাপল কুনুর। এই পাইনাপল কুনুর? জি। আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন হয়েছে? এগুলা বয়স পুরো 2 বছর প্লাস। 2 বছর প্লাস। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছে 8000 টাকা। 8000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে রয়েছে সিনামন পাল। সিনামন পাল কত করে জোড়া? এটা 2000 টাকা পিস। সিনামন এটা 2000 টাকা করে পিস। আর লুটিনো নিলে 3000 টাকা। আর লুটিনোটো নিলে 3000 টাকা পিস। জি আচ্ছা। আর এখানে রয়েছে রোজেলা রয়েছে। রোজেলাটা বিক্রি হয়ে গেছে। রোজেলাটা বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি হলো এটা? 17000 টাকা। 17000 টাকা বিক্রি হয়েছে। আচ্ছা। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছি রিং নেক টিয়া পাখি রয়েছে না? একদম পুরো জেনুইন টিয়া। এটা ছেলে মেয়ে কনফার্ম ডিম বাচ্চা করানো। এই যেটা গলায় মালা এটা মেল না? জি। আর মালা ছাড়াটা ফিমেল। এর দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছি 5000 টাকা। 5000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা। আর এখানে আরেক জোড়া রয়েছে ছেলে মেয়ে। এটা নিউ অ্যাডাল আর কি। এটা নিউ অ্যাডাল? এটা হাত দিলে কামড় দিবেন, এটা পালা মামা। ও এটা পালা মাল। একটা কামড় দিবেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটার দাম চাচ্ছি 6000 টাকা। এটার দাম 6000 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন যারা দেশি টিয়া চাচ্ছেন, খুঁজছিলেন, অনেকে আমাকে নক করেছিলেন, ছেলে মেয়ে কনফার্ম ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন। তো ভাই আপনার লোকেশনটা কোথায়? মিরপুর 13 নম্বর। মিরপুর 13 নম্বর। কোন নাম্বারটা বলেন? 0926 019 26 26 70 70 68 68 77 77। আচ্ছা, পাখি কি ডেলিভারি করা হয়? বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। আচ্ছা ধন্যবাদ। ভাই কেমন আছেন? জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আপনিও তো 13 নম্বর পাখিরা আসেন রেগুলার না ভাইজান? জি, সব হাটই রেগুলার করে। সব হাটেই ঢাকা শহরে যতগুলো হাট আছে এই মঙ্গলবার আর বৃহস্পতিবার বাদে। মঙ্গল আর বৃহস্পতিবার বাদে। আচ্ছা, তো আজকে কি পাখি রয়েছে একটু দেখান দর্শকদের। লাভবার্ড, ককাটেল, হ্যান্ড ফিডিং বাচ্চা দিয়ে শুরু করি। এখানে হ্যাঁ হ্যান্ড ফিডিং বাচ্চা দিয়ে শুরু করেন। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব মাশাআল্লাহ সুন্দর সুন্দর ককাটেলের হ্যান্ড ফিডিং বাচ্চা রয়েছে। এখানে রয়েছে আপনার লুটিনো না? জি, লুটিনো আর গ্রে। লুটিনো আর গ্রে। ভাইজান লুটিনো গুলোর বয়স কেমন হয়েছে? 25 দিন থেকে 30 দিন পর্যন্ত আছে। 25 দিন থেকে 30 দিন পর্যন্ত আছে। এগুলো হ্যান্ড ফিড করাচ্ছেন না? জি জি, হ্যান্ড ফিড। কয়বার করে হ্যান্ড ফিড করাচ্ছেন? 3 বেলা। 3 বেলা করে হ্যান্ড ফিড করাচ্ছেন। এগুলো পার পিস দাম চাচ্ছেন কেমন? গ্রে গুলো 1500 টাকা পিস। গ্রে গুলো 1500 টাকা পিস। হ্যাঁ। আর লুটিনো গুলো? লুটিনো গুলো 2000 টাকা পিস। লুটিনো গুলো 2000 টাকা পিস। এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে? হ্যাঁ, এটাই ফিক্স। এটাই ফিক্স প্রাইস 2000 টাকা করে পিস। কিন্তু দর্শক বাকিগুলো কিন্তু খুবই সুস্থ এবং অ্যাক্টিভ রয়েছে, চঞ্চল রয়েছে। এগুলো পড়বে 2000 টাকা করে পিস। আর এখানে রয়েছে বাজিগার। এগুলো কি মিউটেশনে বাজিগার ভাইজান? ক্লাসিক। ক্লাসিক। এগুলো পেয়ার কত করে? 600 টাকা পেয়ার। 600 টাকা পেয়ার। এখানে রয়েছে আপনার ডায়মন্ড ডাব না? হ্যাঁ। ডায়মন্ড ডাব গুলো কত করে যাচ্ছেন? এগুলো 800 টাকা পেয়ার। 800 টাকা করে জোড়া। হ্যাঁ। আচ্ছা। আর এখানে অ্যালবিনো ককাটেল রয়েছে। দর্শক অনেকে কিন্তু আমাকে নক করেছিলেন যে অ্যালবিনো ককাটেল দেখান, আমি আসলে দেখাতে পারি নাই। এইগুলো বয়স কেমন হয়েছে? না, মাস্টার ব্রিডিং পেয়ার ভাই, 2 বছর প্লাস বয়স। দাম চাচ্ছেন কত? এটা দাম চাওয়া দাম বলবো না, একদম বলে দিব। একদম বলে দেন। একদম 13000 টাকা রাখা যাবে। চাওয়া দাম 16000 টাকা রাখা যাবে, কেউ দামাদামি করবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে বাজিগারগুলো কত করে? বাজরিগার লুটিনোটা 1000 টাকা, রেনবোটা 800 টাকা, ক্লাসিকটা 700 টাকা। আচ্ছা। আর এইগুলো কি জাবা? জাবা জোড়া কত করে যাচ্ছেন? কালো দুইটা 1200 টাকা, আর হোয়াইট যেগুলো এগুলো 1500 টাকা। আচ্ছা। আর এখানে রয়েছে লাভবার্ড। হ্যাঁ, অফলাইন রয়েছে। এই জোড়াটা 5500 টাকা। 5500 টাকা জোড়া। আর এটা সিঙ্গেল মেল, এটা নিলে 2500 টাকা। সিঙ্গেল মেলটা 2500 টাকা পড়বে।
আর এখানে গেরে দুটোটাই মেল। দুটোটাই মেল। হ্যাঁ। এই মেল দুটো চাচ্ছেন কত? 2000 টাকা পিস। 2000 টাকা পিস। আচ্ছা, আর নিচে রয়েছে আরো বাজিগার রয়েছে, এগুলা কত করে চাচ্ছেন? বাজিগার 600 টাকা জোড়া, 300 টাকা পিস। এখানে যা রয়েছে 600 টাকা করে জোড়া, পিস 300 টাকা করে পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালারের বাজিগার রয়েছে। আর নিচে যে মুরগিটা রয়েছে, এটা কি মুরগি ভাইজান? ভাই মুরগিটা এটা খাওয়ার জন্য কেনা। ও, এটা খাওয়ার জন্য কিনছেন? আচ্ছা আচ্ছা। দুপুরে খাবো। তো ভাইজান আপনার লোকেশনটা একটু দর্শকদের বলুন। লোকেশন মিরপুর কালশি। মিরপুর কালশি। ফোন নাম্বারটা বলুন। 0196 52 73 664 664। আপনি কি পাখি ডেলিভারি করেন? ডেলিভারি করি সারা বাংলাদেশে ডেলিভারি করেন? আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আমার নাম ভাইয়া, কেমন আছো তুমি? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। এত মুখে হাসি কেন তোমার? হাসি আসছে, মনটা খুশি ভাই। মনে হাসি আসে না? আজকে কি পাখি নিয়ে আসছো দেখো? আজকে জাপানিজ নিয়ে আসছি ভাইয়া, দুইটা মেল। এখানে কি দুইটাই মেল? হ্যাঁ, দুইটাই মেল, ফুল রানিং। দুইটাই ফুল রানিং? ফুল রানিং, ডিম বাচ্চা করা, মানে বাচ্চা করা আর কি। আচ্ছা আচ্ছা। এই জোড়াটার দাম চাচ্ছ কত? জোড়াটা বলতে মেলটার দাম? দুইটা মেল পড়বে আপনার 2500 টাকা। দুইটা মেল পড়বে 2500 টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে রয়েছে অনেকগুলা বাজিগার পাখি রয়েছে। এখানে কেমন দাম চাচ্ছ? এখানে এক জোড়া স্পেঞ্জেল আছে, স্পেঞ্জেল জোড়াটা পড়বে 500 টাকা। আর স্পেঞ্জেল জোড়াটা 500 টাকা? 500 টাকা। রেনবো গুলা 1200 টাকা করে। রেনবো গুলা 1200 টাকা করে পড়বে না? আচ্ছা। আর এখানে লটিনো গুলা চাচ্ছ কত করে? লুটিনো পেয়ার চাচ্ছি 1200, আর ডিএফ সিঙ্গেল মেল চাচ্ছি 1500 টাকা। লটিনো গুলা 12 আর ডিএফসি মেল 1500। ডিএফসি মেলটা 1500 পড়বে না? আচ্ছা। আর এখানে রয়েছে এটা কি? এখানে মাস্টার পেয়ার ক্লাসিক। এটা মাস্টার পেয়ার? হ্যাঁ, মাস্টার পেয়ার ক্লাসিক। এটা কি একদম 700 টাকা পড়বে। এটা একদম 700 টাকা পড়বে না? আচ্ছা। আর নিচে রয়েছে অনেক বাজিগার রয়েছে, এখানে কোনটার প্রাইস কেমন পড়বে? এখানে এভারেজে আপনার 300 থেকে শুরু, 400-500 পর্যন্ত আছে। এখানে এভারেজ 300 টাকা থেকে শুরু, 400-500 টাকা পর্যন্ত রয়েছে না? জি জি। যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কি পাখি রয়েছে? আর এখানে কিছু এখানে আরো বাজিগারের কিছু কালেকশন রয়েছে। এখানে বাচ্চা বাজিগার আছে। এখানে বাচ্চা সবই? জি জি, এখানে সব বাচ্চা। এগুলা কত করে চাচ্ছ? এগুলা 450 টাকা জোড়া। কত? 450 টাকা জোড়া। 450 টাকা করে চাচ্ছ না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, কালেকশন কি এইগুলা? জি, আর নিচে এক জোড়া আছে ফ্যামিলি। ও, নিচে এক জোড়া রয়েছে। এই জোড়াটা চাচ্ছ কত? এই জোড়াটা দেখেন বাচ্চা সহ আছে, 3-4টা বাচ্চা সহ। এটা নিলে একদম 1400 টাকা পড়বে। এই জোড়াটা রয়েছে বাচ্চা সহ রয়েছে না? হ্যাঁ। দর্শক, এই যে দেখেন এটার বাচ্চা। এই বাচ্চা সহ প্যাকেজটা যাচ্ছে কত? 1400 টাকা। 1700? হ্যাঁ, 1700। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাখিটা যারা নেবেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। ভাই, তোমার লোকেশনটা কোথায়? মিরপুর ইস্টার্ন হাউজিং। মিরপুর ইস্টার্ন হাউজিং। ফোন নাম্বারটা বলো। 0161 0161 7071 7071 661 661। ধন্যবাদ। তো দর্শক, আজকে যে হাটটাতে আসলাম, হাটটা হচ্ছে 13 নম্বর বটতলা পাখির হাট। হাটে কিন্তু মানুষ আসলে কম বেশি আসে, খারাপ না, ভালোই মানুষ আসে এখানে পাখি ক্রয় করতে। আসলে শনিবার পাখির হাটটা তো, এই জন্য একটু কম হয়। তারপরেও এখানে কিন্তু অনেক ধরনের পাখি পাওয়া যায়, লাভবার্ড, ককাটেল, বাজিগার, জাভা, প্রিন্ট, দেশি বিদেশি সব ধরনের পাখি পাওয়া যায়। তো সম্পূর্ণ হাটটা দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে কিন্তু বেশিরভাগ কবুতর। তো দর্শক, এই হাটটা আসলে কিন্তু বেশিরভাগ সব কবুতরেরই হাট। এই যে দেখেন, এগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো দেখেন, আসলে সবার কাছে যাওয়া যায় না এই হাটটা। আসলে এরা তো এক্সপার্ট কম, বা লোকজন রয়েছে এরা একটু এক্সপার্ট কম, কি বলবো। তো যাদের দরকার আপনারা এসে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দুই সাইড দিয়ে বসে হাটটি ছোট হাট, কিন্তু ভালো মানের বেশ কিছু কবুতর, বাজিগার, এগুলো সবই পাওয়া যায়। এই যে দেখেন, তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।